Hello, Mr. Rahul. Please pick up the phone. Hello, Mr. Rahul. Please pick up the phone. সো গাইস আপনারা কেমন আছেন বন্ধুগণ। গাইস ভিডিও ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে রিংটংটা শুনতে পাচ্ছেন নিজের নামে কিভাবে রিংটং তৈরি করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। আপনাদের নিজেদের নামে ছোট্ট দুইটি অ্যাপসকে ডাউনলোড করে কিভাবে এরকমভাবে নিজেদের নামে রিংটং কিভাবে মেক করতে পারবেন সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিও আপনি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকবেন, তারপরেই কিন্তু আপনি বুঝতে পারবেন অতি সহজভাবে আপনি কিভাবে আপনার নিজের নামে রিংটং মেক করতে পারবেন। ঠিক আছে, তো গাইস ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনো যারা একটি ভিডিওতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। সো গাইস ভিডিও শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে দিবেন। এরকম পাওয়ারফুল ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পাওয়ার জন্য। তো গাইস সেটা করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনার সার্চ করতে হবে T2S। ঠিক আছে, তারপরে অ্যাপসটিকে আপনি ডাউনলোড করে ওপেনেতে ক্লিক করে নেবেন। ওপেনেতে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিছু লিখতে হবে। ফার্স্ট অফ অল ওপেনে ক্লিক করার পর হ্যালো ইউটিউবার রাহুল ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করো। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন গাইস আমি কিন্তু এইখানে দুইবার লিখেছি হ্যালো ইউটিউবার। ঠিক আছে, এইখানে আপনার দেখতে পাচ্ছেন এইখানে আপনার বারবার নিজের নামটি দিতে হবে। ঠিক আছে, এখানে চাইলে আপনারা অন্যজনের নামও সেকেন্ডভাবে দিতে পারেন। গাইস এখানে আপনাদের লিখতে হবে ভালো করে হ্যালো ইউটিউবার রাহুল ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করো। এই রাহুলের জায়গায় আপনি কিন্তু আপনার নিজের নামটি দিতে পারবেন। ঠিক আছে, এটাকে আপনি কপি করতে পারেন, তারপরে আপনার নামটা শুধু অ্যাড করলে হয়ে যাবে। তারপরে আমরা এই নিচে দেখতে পাচ্ছি আমরা সেটিংস অপশন, সিম্পলি এই সেটিংস অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর তারপরে যেহেতু আমরা বাংলাতে রিংটংটা মেক করব, এখানে আমরা বাংলা সিলেক্ট করে দিব। ঠিক আছে, তো এখানে ক্লিক করলাম। এখানে আপনাদের ক্ষেত্রে অনেক কি থাকতে পারে, আপনারা সিম্পলি বাংলা সিলেক্ট করে দিবেন। বাংলা সিলেক্ট করে দেওয়ার পর তারপরে আপনাদের যেটা করতে হবে এখানে মূলত ক্লিক করতে হবে। এখানে আপনারা ডাইরেক্টলি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপরে এখানে আপনারা একাধিক অপশন পেয়ে যাবেন, বাংলাদেশ 1, বাংলাদেশ 2, ইন্ডিয়া 1, ইন্ডিয়া 2। আপনারা যদি রিংটংটা মেয়ের ভয়েসে দিতে চান তাহলে আপনি ইন্ডিয়া 1 দিয়ে দিবেন। ইন্ডিয়া 1 দিয়ে দেওয়ার পর তারপরে আপনার এইখানে মূলত আর কিছুই করতে হবে না এইখানে। ঠিক আছে, আপনারা এখান থেকে সিম্পলি ব্যাগেতে ক্লিক করবেন। ব্যাগেতে ক্লিক করার পর তারপরে গাইস আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি 3 ডট। ঠিক আছে, আমরা সিম্পলি এই 3 ডটে ক্লিক করে দিব। এই 3 ডটে ক্লিক করার পর তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল। ঠিক আছে, আমরা কি করব সিম্পলি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর তারপরে এখানে আপনার ফোল্ডারের নামটা মেক করতে হবে, তা না হলে কিন্তু আমরা ফোল্ডারকে কিন্তু খুঁজে পাবো না। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন রাহুল আমি দিয়েছি, ডাইরেক্টলি রাহুল ভাই এখানে দিয়ে দিব। রাহুল ভাই দিয়ে দেওয়ার পর সেভেতে ক্লিক করে দিলাম। সেভেতে ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন ডাউনলোড অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, সেভ হয়ে গিয়েছে। এখন থেকে চাইলে কিন্তু আমরা এখান থেকে শুনতে পারবো, বাট এখান থেকে আমরা কিন্তু শুনবো না। তারপরে আমাদেরকে আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন বেস্ট MP3 এডিটর, তারপরে সুন্দর একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। ডাউনলোড করার পর ওপেনেতে আপনি ডাইরেক্টলি ক্লিক করে দিবেন। এখানে ফার্স্ট অফ অল ক্লিক করার পর আপনার মূলত কিছুক্ষণ ওয়েট করতে হবে। ঠিক আছে, ফার্স্ট অফ অল
ওয়েট করার পর তারপরে আমরা এখানে পেয়ে যাব মিক্স। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলি এই মিক্সেতে ক্লিক করার পর যদি অ্যাড আসে আপনারা সিম্পলি অ্যাডটাকে ক্লোজ করে দিবেন, ঠিক আছে। অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। অ্যাডটাকে ক্লোজ করার পর রিংটংটা আমি লিখেছিলাম এখান থেকে আনতে হবে। তো আমি এখানে লিখবো রাহুল ভাই, তারপরে আমার যে রিংটং মেক করা সেটা কিন্তু এখানে এসে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি রিংটংটা যে মেক করেছিলাম এইটাই, ঠিক আছে। তারপরে এইখানে রিংটংয়ে ক্লিক করলে নিচে দেখতে পারবেন ডাইরেক্টলি অ্যাড হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, বাঁশির সুরকে অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাঁশির সুরের রিংটং কিন্তু এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর ডাইরেক্টলি কিন্তু এখন দুইটা অ্যাড হয়ে গিয়েছে। তারপরে এখানে আপনার সিম্পলি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তারপরে আপনার যে নেমার রিংটংটা আছে আপনার সিম্পলি কি করতে হবে, এটাকে আপনার বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি এটাকে বাড়িয়ে দিব। তারপরে এটা আমি 50% রাখবো, ঠিক আছে। 50% রাখার পর তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি মিক্স অডিও, সিম্পলি আমরা মিক্স অডিওতে ক্লিক করে দিব। মিক্স অডিওতে ক্লিক করার পর তারপরে আমাদেরকে এইখানে মূলত দেখতে পাচ্ছি আমরা সেভ আইকন, আমরা এখন সেভ আইকনেতে ক্লিক করে দিব। সেভ আইকনেতে ক্লিক করার পর এখানে আবারও অ্যাড আসতে পারে, যেহেতু আমরা ফ্রিতে কাজটা করছি তো আমরা কি করব, অ্যাডটাকে ডাইরেক্টলি আমরা এখান থেকে স্কিপ করে দিব, ঠিক আছে গাইস। অ্যাডটাকে স্কিপ করার পর কিন্তু ডাইরেক্টলি রিংটংটা মেক হয়ে গিয়েছে, ডাইরেক্টলি আমাদের গ্যালারিতে চলে গিয়েছে, ঠিক আছে। সো গাইস আপনারা তো শুনতে পারছেন রিংটোনটা কীরকম পাওয়ারফুল হয়েছে। তো আপনারা চাইলে বাঁশির সুরকে আপনি ইউটিউব থেকেও ডাউনলোড করতে পারবেন অডিও, ঠিক আছে। তো আজকের ভিডিও ছিল সেটাই, আপনার নিজের নামে কিভাবে রিংটোনকে মেক করতে পারবেন। আশা করব আজকের ভিডিও আপনাদের কাছে ইন্টারেস্টিং লেগেছে। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক